আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমাদের সকলের উপর আল্লাহর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। ডিয়ার লার্নার্স, আজকে যে প্যারাগ্রাফটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে রেলওয়ে স্টেশন, একটি রেলওয়ে স্টেশনের সম্পর্কে বর্ণনা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই প্যারাগ্রাফের কিছু ওয়ার্ড চেঞ্জের মাধ্যমে এই বাস স্টেশন এই প্যারাগ্রাফটিও আয়ত্তে আনতে পারবে। তো আশা করি একটি প্যারাগ্রাফ মুখস্থের মাধ্যমে তোমরা দুইটি প্যারাগ্রাফ শেষ করতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা প্যারাগ্রাফটি শিখে নেই। প্রথম সেন্টেন্সটি হলো, এ রেলওয়ে স্টেশন ইজ এ প্লেস। রেল স্টেশন এমন একটি স্থান বা জায়গা হয় যেখানে ট্রেনস স্টপ, ট্রেনগুলো থামে, অ্যান্ড স্টার্ট ফ্রম, এবং যাত্রা শুরু করে। অর্থাৎ রেল স্টেশন এমন একটি স্থান যেখানে ট্রেন থামে ও যেখান থেকে ট্রেন ছেড়ে যায়। প্যাসেঞ্জার্স গেট ইনটু দ্য ট্রেন। প্যাসেঞ্জার বা যাত্রীরা ট্রেনে উঠে, অ্যান্ড গেট ডাউন ফ্রম দ্য ট্রেন দেয়ার, এবং সেখানে যাত্রীরা প্রস্থান করে। অর্থাৎ যাত্রীরা সেখানে ট্রেনে উঠে এবং ট্রেন থেকে নামে। ইট হ্যাজ এ প্ল্যাটফর্ম ফ্রম দ্য প্যাসেঞ্জার্স। যাত্রীদের জন্য এখানে একটি প্ল্যাটফর্মও আছে। ইন এ বিগ রেলওয়ে স্টেশন দেয়ার ইজ এ শেড ওভার দ্য প্ল্যাটফর্ম। বড় রেল স্টেশনগুলোতে প্ল্যাটফর্মের উপরে ছাউনি থাকে, বাট কিন্তু অ্যাট এ স্মল স্টেশন ইট ইজ ওপেন। কিন্তু ছোট স্টেশনগুলোতে তা খোলা থাকে। ওকে, নেক্সট পেজে চলো যাই। এ রেলওয়ে স্টেশন হ্যাজ ইটস মাস্টার্স অফিস, বুকিং অফিস অ্যান্ড ওয়েটিং রুমস ফ্রম মেন অ্যান্ড ওমেন। অর্থাৎ রেল স্টেশনে মাস্টার্স অফিস, বুকিং অফিস এবং পুরুষ ও মহিলাদের জন্য বিশ্রামাগার আছে। There are restaurants, book stalls and stationery shop in it. There are restaurants, সেখানে রেস্তোরাঁ, বুক স্টলস, বইয়ের দোকান, অ্যান্ড এবং স্টেশনারি শপ ইন ইট, মণিহারি দোকান রয়েছে। A rail station is always a crowd place. রেল স্টেশন সবসময় একটি জনাকীর্ণ স্থান। Passengers come to and go from there. যাত্রীরা সেখানে আসে ও সেখান থেকে চলে যায়। People are found in a long line to buy tickets. লোকদেরকে লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট কিনতে দেখা যায়। They push one another to go ahead. সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তারা একে অন্যকে ধাক্কা দেয়। When the train arrives, যখন ট্রেনটি পৌঁছায়, the station become a noise place. স্টেশনটি একটি কোলাহলপূর্ণ স্থান হয়ে যায়। বাট কিন্তু when the train whistle away, যখন ট্রেনটি বাঁশি বাজিয়ে চলে যায়, it become calm and quiet. তখন এটি নির্জন ও শান্ত হয়ে যায়। The flagman moves with red and green flags. পতাকাবাহী লোক লাল ও সবুজ পতাকা নিয়ে ঘোরাফেরা করে। The hawkers shout. হকাররা চিৎকার করে। The vendors move. বিক্রেতারা এক স্থান থেকে অন্য স্থানে যায়। The porters walk to and fro. কুলিরা এদিক ওদিক হাঁটাহাঁটি করে। And the beggars beg, singing religious chants. ভিক্ষুকরা ধর্মীয় সঙ্গীত গেয়ে ভিক্ষা করে। Thus, a railway station is a place of great noise. এভাবে একটা রেল স্টেশন হলো কোলাহলপূর্ণ স্থান। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্যারাগ্রাফটি বুঝতে পেরেছ। তো বারবার প্র্যাকটিসের মাধ্যমে তোমরা প্যারাগ্রাফটি আয়ত্তে আনো, এই কামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।